نعرہ تکبیر نعرہ تکبیر حضرت مولانا نظر الاسلام زکتی وادی صاحب حضرت مولانا نظر الاسلام زکتی وادی صاحب نعرہ تکبیر بولو آئیو کو یا اللہ کی بنگلہ دیشی نہیں دیکھ رہا ہے اپنارا شو بھائی کو او خائل خالی بنگلہ دیش تو نہیں آئی اللہ اوه امي خويسي اماري لو آو ناتي موبايل لو نمبر خاتي خلاني والله امو اشتري صلي اخنا را اخبار عاشق قوان اوه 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 اما يو شايفو لو دي سامره خانو نيسوي امار بزرگون امرار پرتے خور لگي اللہ دوی جل فرشتا دانو خور سوي اي دو جلن لاموی لو کرام آن کاتی بھی ایخ جل امرار ڈائل خان دو آر ایخ جل بام خان دو ایرا کتا لگی آئی جفنی زمین وازو آئی سن قیامت اور دیر زدی خوین اللہ ہمیں وازو گیسی ہمیں 2022 انگرازی فیبرواری تیش تاری دکین ساگی خوری جامع مشرید اور اترور بندو ایت بٹا دارو ہمیں وازو آسلام ایتار دلیل تاکبو نی خون چاہے تاکبو او دیکھ رہا نی ویڈیو کے میرا سولے ایگو فلی جائیتے واز سیس نہیں اللہ زمین دی ویڈیو ریکوڈنگ خورائی تیسن خوکر سبحان اللہ پتیاں مانوشوں لگے دوی جن فرشتہ بندائی لیکی خورب و گناہ خورب و دوزن لے خوئے امائر بزرگل یہی دنیا زمین و مانوشیں جتا بڑا لیکی رخم خورب لکھ لو قیامت اور مہدن و حشر اور مہدن واللہ بین خوری دیبا آر زدی زرہ فوری بل سٹا گناہ خوری بائی اللہ قیامت اور مہدن کنو ٹافنر لکائی چلائے بائی خوری دیبا اللہ قرآن شریف رمد فرمائی فَمَنْ يَعْمَلْ مِسْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَى وَمَنْ يَعْمَلْ مِسْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَى وَمَنْ دَا اے زمین تمہیں ذرہ فرمان رائی برابر لیکن ہم خوری ازائی بھائی ماشاءاللہ تمہیں مرد آئی بھائی کل قیامت رمضان ویمی اللہ شمو صلی اللہ علیہ وسلم جرب اللہ سبحان اللہ ومن یعمل مثقال ذرات شر یرا او بندہ اے زمین تمہیں ذرہ فرمان گناہ فرمائی کل قیامت رو مہدن ہو ہمیں اللہ شموس تو گناہ تمہارے شاملے بھائی خوری دیمو حشرون ماتو نیکیری زخون ڈائیری بھائی بو اللہ گواموری آنی دی بو اللہ نانی خوصہ گواموری آنی دی بو آرزید گناہ سیریل باری بو اگے دیسو نی پیسیوت فنگرار با دے کیر کیر خوری ایک آلائیت لمبائی خان باری تو لانی سلیب اللہ سلیب دیکھ بو دیکھا ہوئی با اللہ اتا تو گناہ میں کھ بیمانی کے زمینوں میسا مطے مطے سائیبو حشر اور مطے میسا مطے امار بزرگوں اللہ دربار خویبو آئے اللہ یہی دے گناہ دیکھئر یہی گناہ مرجی بولے خرسل اللہ جانائی بہے زمین آر دری خوری اللہ 2022 انگریزی فیبرواری تیشتر ایک آسر اور بادر جے سمائے اشلا یہی سمار بیڈیو فوٹیشتر تمہیں بھائی خوری دے جرے والا سمائے اللہ ہمارے بزرگوں نے بندہ زمینوں سے خم خوریا دائی بھائی شمستہ زمینے بیڈیو ریکوڈنگ خورے اللہ قرآن شریف رحمت دے فرمائے ما یلفظ من قول الا لدائیہ رقیب عتید زمینے شمستہ بیڈیو ریکوڈنگ خوریا دائی یہ جنگ ہمارے انر دویلو بائیرے ای زمینوں شدہ شرب دان لارے بادر خوریا دائی ہمارے بزرگوں نے اللہ قرآن شریف رحمت دے فرمائے وَبِالْوَالِدَيْنِ اِحْسَانًا وَذِي الْقُرْبَى وَالْيَتَامَى وَالْمَسَاكِينَ اللہ رب العالمین قرآن شریف رمضے فرمائے امار بند بندی خولی زمین رمضے شرب پرتب امی اللہ عباد خوری ازاو وَلَكُنْ مَنُشُ جَلَّلَائِ وَعْبُدُ اللَّهَ وَلَا تُشْرِكُ بِهِ شَيْعَاو امار بند بندی خول ای زمین رمضے شرب پرتم یمی اللہ رب عبادت خورو وَوَصَّيْنَ الْإِنسَانَ بِوَالِدَيْهِ سَلَام ایر با دیکھی بولے زمین تمہار ماں بابار شنگے بالو بے بوار خورو امار عبادت خورو
ولا تشركوا به شيئا আমার সঙ্গে জমিন ও খরুরে শরীক করিও না ওয়া বিল ওয়ালিদাইন সালাম দুই নম্বরে তোমার মা এবং বাবা জানার সঙ্গে ভালো ব্যবহার করিলাও আমার যুবক সমাজ অনেক হর মা শুনন হর মালাই অনেক হর বাবা শুনন হর বাবা নাই রাসূলুল্লাহ ফরমাইলা আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা মা বাবা আওলাদের জন্য 24 ঘন্টার ভিতরে যে কোনো সময় দোয়া করবা আল্লাহর জাতে কোনো সময় গুলাই দেয় না জোরে বলো সুবহানাল্লাহ আমি নজরুল ইসলামে দোয়া করব কবুল হইব বলিয়ে কোনো গ্যারান্টি নাই কিন্তু রাসূলুল্লাহ ফরমায় এই জমিনে তিন ধরনের মানুষ আছে এরা যে সময় দোয়া করবা আল্লাহর জাতে কোনো সময় গুলাই দিত না জোরে বলো সুবহানাল্লাহ কয় ধরনের মানুষ তিন ধরনের মানুষ بار هريرة يسوع بخاري شريف الحديث عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم صلاة دعوات مستجابة لا شك فيه دعوة المظلوم ودعوة المسافر ودعوة الوالد على أولاده رسول الله فرمائي এই তিন ধরনের মানুষে দোয়া করবা লা শাক্কা ফিহি এর মধ্যে কোনো সুখ সন্দেহ নাই আল্লাহর জাতে কোনো সময় দুয়ারে গড়াই দিতা নাই সুবহানাল্লাহ কইতাই না না সুবহানাল্লাহ কত জবর ইয়া রাসূলুল্লাহ কোন তিন ধরনের মানুষ আল্লাহর নবী ফরমাইলে মানুষ আমায় কেরাম খোল এর মধ্যে গড়াইলাম ওয়া দাউরাতুল ওয়ালিদি আলা ওয়ালিদিহি আওলাদের জন্য মা বাবাই জমিন ও যে দোয়া করিয়া যাইবা এই মা বাবার দোয়া আল্লাহ কোন সময় জমিন ঘুরাই দেলাম বাইরে মা বাবা আছেন মা বাবার সেবা করিয়া যাও খেদমত করিয়া যাও আর যদি মা বাবা জমিন তলে মারা যায় তোমার মা বাবার জন্য জিয়ারত করো আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায় মান যারা কবর আবাইহি আও আহাদিমা ফি কুল্লি জুমআতিন গুবিরা লাহু ওয়া কুতিবা লাহু বাররা আল্লাহর হাবিব ফরমায় যদি তোমাদের মা বাবা দুনিয়ার জমিন তলে মারা যায় তোমার মা বাবার জন্য জিয়ারত করিও কোন দিন ফি কুল্লি জুমআতে প্রতি জুমার দিন তোমার মা বাবার জিয়ারত করিও বাইরে জুয়ান ডেইলি দিন করিও কোনো অসুবিধা নাই আল্লাহর হাবিবে ফরমায় ফি কুল্লি জুমআতে প্রতি জুমার দিন যখন জিয়ারত করবায় এই জিয়ারত করলে তোমার কি লাভ হইব রাসূলুল্লাহ ফরমায় গুফিরা লাহু আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করিয়া দিবা সুবহানাল্লাহ ওয়া কুতিবা লাহু বাররা আল্লাহ তোমার নামে আমল অসংখ্য নেকি লেখবা দোকানে মানুষ রয়েছেন আইবা আস্তে আছে কিছু মানুষ জরুরত আছে না আল্লাহ হযরত মাওলানা জয়নুল হক সাহেব আইলো না তো সা দাও আর আস্তে আস্তে আইবা হইব না কিছু বক তে নবীজি ফরমায় গফিরা লাহু ওয়া কুতিবা লাহু বাররা জিয়ারত করলে তোমার গুনাহ সগির আল্লাহ মাফ করব আর লামা আমল ও বাররা আল্লাহ কিতা করবা অসংখ্য নেকি দান করবা জুরে সুবহানাল্লাহ এর কারণে আমার বুজুরগণ আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে ফরমাইল ওয়া বিল ওয়ালিদাইন ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন তোমার মা বাবার সঙ্গে এই জমিন ও বালা ব্যবহার করিয়া যাও এর বাদে কার কথা তোমার রিশতাদারি তোমার করিবের মধ্যে যারা আছে তাদের সঙ্গে জমিন ও বালা ব্যবহার করিয়া যাও ওয়াল ইয়াতামা এই জমিনের মধ্যে এতিমরে মায়া করিও আমার বুজুর্গ যদি কোনো মানুষে জমিন ও কোনো এতিম মানুষরে মায়া করিলাই আল্লাহর হাবিবে ফরমায় যদি কোনো মানুষে কোনো এতিমর মাতার মধ্যে এইভাবে হাঁটতা রাখে আল্লাহ রব্বুল আলামিন আর সে আজিম তার জন্য কুশলিদায় সুবহানাল্লাহ আমাদের সমাজের মধ্যে খাম হইল যদি কোনো গরিব ভাই এতিম ভাই ধাক্কা মারি সরাই সরাই কিনা বাইরে রাসূলুল্লাহ ফরমাইল উম্মত এই জমিনে তোমরে এতিমরে মায়া করিয়া কোন কারণে আল্লাহর হাবিবে ফরমায় যদি কোনো মানুষে জমিনে এতিমরে মায়া করে
করে এই মানুষে যেন আমি নবীর মায়া করল কোন কারণে আল্লাহর হাবিবে ফরমায় আমার মতন এতিম জমিন আর কোন মানুষ ছিল না আমার নবীর মতন এতিম কোন মানুষ ছিল না আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিন আওয়াজ ছয় মাস আগে বাবা জান দুনিয়া তুনে বিদায় নিশ্চয় আল্লাহর হাবিবের ছয় বছরের সময় আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় নিছে আল্লাহর হাবিবের মত এতিম জমিনের মধ্যে আর কেউ ছিল না আমার বুজুরগণ আল্লাহর হাবিব আলাইহিস সালাম প্রতিদিন বন্ধু বান্ধবের জন্য সকালে খেলাধুলার জন্য বাইরে যেতেন ছোটবেলা বিকালে যখন আইতাম কোন অসুবিধা নাই আরেক দিনের ঘটনা হইল আল্লাহর হাবিব আলাইহিস সালাম গুরিয়ে যখন বাড়িতে আল্লাহর হাবিবের চক্ষুর জল জ্বর জড়াইয়া বাইর হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাইর হইছে ও বাবা মুহাম্মদ জমিন কোন কারণে খান্দ কোন অসুবিধা হইল আমারে কইলাও বাইরে যান সন্তান ছোট থাকতে যদি বাবা মারা যায় সন্তানে জমিন কোনো মুসিবত পায় না সন্তান যখন সামাইল বড় হয়ে যায় যখন বাবা বাবা ডাকে সামাইল বুঝদার হয় সারা মানুষের মুখে যায় আমার বাবা মনে হয় বাজার তনে আইতেছ যদি ছোটবেলায় কোনো মানুষের বাবা মারা যায় এই সন্তান জমিনে এতিম হয়ে যায় বাইরে যখন ইদর সময় আয় তোমার দায়িত্ব হইল তুমি দাদায় চাষায় সারাই আনিয়া এই এতিম বাচ্চার তুমি আগে খবরটা দিয়া দে কোন কারণে আল্লাহর বন্দা জুয়ান মাইসম ভাই চাইদুর দিন খাবার লাগাইব খাবার ভাই চাইব আর জমিন জোর জোরাই এখন দিব রে আয় আইজ আমার বাবা জমিন নাই আমার দাদাই নয়া খাবড়া নিয়ে আমার দিস আমার চাষাই দিস মামুয়ে দিস আই যদি আমার বাবা জমিন রইতাম আমার বাবাই আরো সুন্দর খাবড়া নিয়ে আমার দিলা হয় আল্লাহর হাবিবে খান্দ হযরত আমিনায় ফরমাইল ও বাবা মুহাম্মদ তোমার জমিন কোনো মানুষে মারছলি মা গো আমার জমিন কোনো মানুষে মারছিলা ও মা আমার হোসাই আমার বাবা জান খালো আমার বাবা জানোর সামাইল পরিচয়টা দে হযরত আমিনায় ফরমাইল ও বাবা মুহাম্মদ ও মুহাম্মদ তুমি জমিন আমার ছয় মাস আগে তোমার বাবা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিছে আল্লাহর হাবিবে ফরমাইল মা গো আমার বাবার কবর হইয়াও হযরত আমিনা রাসূলুল্লাহর লইয়া রওনা দিলেছেন রাস্তায় একটা জায়গা আছে জায়গার নাম হইল মুকামে আবুর জায়গা মুকামে আবুর জমিন গেছেন যাওয়ার পরে হযরত আমিনা বেমার পড়ছে আল্লাহর হাবিবের জানুর মধ্যে মাথা রাখছে আল্লাহর নবীর বাইসাই আর হযরত আমিনা জীবনের শেষ সময়ের কন্দন আরম্ভ করো আল্লাহর হাবিবে ফরমাইল ও মা এই জমিন কোন কারণে খালদু আমার কইলাম হযরত আমিনা ফরমাইল ও যাদুমণি মুহাম্মদ আমি চিন্তা করিয়া তুমি জমিন আমার ছয় মাস আগে বাবা জান বিদায় নিছে ও বাবা মুহাম্মদ আমি যে বেমার পড়লাম আমি বুঝিয়া হয়তো সেই বেমারের কারণে দুনিয়া চলে বিদায় নিব ও বাবা মুহাম্মদ আমি মা যদি মারা যায় আমি জমিন তোমার আল্লাহর হাওলা করিয়া গেলাম বাইরে মা বাবা যখন মারা যায় জীবনের শেষ সময় সন্তান আদির বাইসাই আল্লাহর হাওলা করিয়া যায় আল্লাহর হাবিবর আম্মা জান ও বেমার হরে দুনিয়া ধরে বিদায় নিছে আল্লাহর হাবিবারের দিন সাহাবাই কেরাম লইয়া রওনা দিলেছে যখন রাস্তা ভাই অতিক্রম করিয়া যায় রসুল্লাহ মোকামে আবুর জমিন দেখছ আল্লাহর হাবিবে মোকামে আবুর জমিন কন্দন আরম্ভ করো বাইরে মা বাবার যাদু যদি অ্যাক্সিডেন্ট হইয়া মারা যায় ওইন কিনা আল্লাহ এটা তনে দূরে রাখুক যদি গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া মারা যায় টেবিলার অ্যাক্সিডেন্ট হয়ে ওই কিনা মায় যখন জমিল টেবিলার দেখবা ও সময় মায় খান দিব টেবিলার তুমি আমার জাদুমণির কিলা লইয়া গেলাই
কোন কারণে মা বাবার খনি যারা গুণ কোন সময় বন্ধ হইল এর জন্য আমার মা বইন হল আল্লাহর হাবিব আলাইহিস সালামে মসজিদে নববীর মধ্যে বয়ান করেন আমার সাহাবাই কেরাম হল যদি কোন মানুষের তিন ডল্লা বালি সন্তান মারা যায় আর যদি মা বাবা সবর করিলাই কাল কিয়ামতের ময়দান এই মা বাবার কোন ধরনের কোন ডর বইলাই জোরে বলো সুবহানাল্লাহ সবর করতা কিয়ামতের ময়দান তারা সুপারিশ করব সবাই কেরামে ফরমান ইয়া রাসূলুল্লাহ যদি কোন মানুষের দুই ডল্লা বালির বাচ্চা মারা যায় রাসূলুল্লাহ ফরমান যদি মা বাবা সবর করেন ধৈর্য ধারণ করেন আল্লাহ কাল কিয়ামতের ময়দান এই ডল্লা বালির বাচ্চার মা বাবারে আল্লাহ মাফ করে দিলাইব ইয়া রাসূলুল্লাহ যদি কোন মানুষের এক ডল্লা বালির বাচ্চা মারা যায় আল্লাহর হাবিবে ফরমান যদি মা বাবা সবর করেন এই সবর করার কারণে আল্লাহ কাল কিয়ামতের ময়দান এই না বালির বাচ্চার মা বাবারে আল্লাহ জন্য তরিবা সুবহানাল্লাহ আল্লাহর হাবিবে জামলে হইছেন আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কন্দন আরম্ভ করেন রাসূলুল্লাহ ফরমাইল ও আয়েশা তুমি কোন কারণে কান্দ আমার হইলাও হযরত আয়েশা ফরমাইল ইয়া রাসূলুল্লাহ আপনি নবীজি হইলাই যার তিনজন সন্তান মারা যায় কাল কিয়ামতের ময়দান মা বাবার কোন ডর নাই কোন ভয় নাই ইয়া রাসূলুল্লাহ আপনি নবীজি হইছো যার দুইজন বালির বাচ্চা মারা যায় মা বাবার কিয়ামতের ময়দান কোন ডর নাই কোন ভয় নাই ইয়া রাসূলুল্লাহ আপনি নবীজি হইছো যার একজন বালির বাচ্চা মারা যায় এই না বালি বাচ্চা মা বাবার কাল কিয়ামতের ময়দান কোন ডর ভয় নাই ইয়া রাসূলুল্লাহ আমার জমিন কোন সন্তান আদি নাই আমি আয়েশা যখন কিয়ামতের ময়দান বাই রইব ইয়া রাসূলুল্লাহ সেই ময়দানে আসর আমি আয়েশা রেখে সুপারিশ করব রাসূলুল্লাহ ফরমাইল ও আয়েশা তুমি জানিয়া রাখিও কাল কিয়ামতের ময়দান যখন কোন মানুষের সাহায্যকারী থাকবে না সেই ময়দানে আসর আমি রাসূলুল্লাহ আমার উম্মতের জন্য সাহায্য করি সুবহানাল্লাহ এর জন্য আমার বুজুর্গ মা বাবার মুখের মায়ের নজরে চাইও আল্লাহর হাবিবে মুকামে আবু আর জমিন দেখিয়া খান্দিছ সাহাবাই কেরামে ফরমাইল ইয়া রাসূলুল্লাহ কোন মানুষে মারল না কোন মানুষে গালি আইল না ইয়া রাসূলুল্লাহ এই মুকামে আবু আর জমিন দেখিয়া কোন কারণে খান্দ রাসূলুল্লাহ ফরমাইল আমার সাহাবাই কেরাম খরে এই যে জায়গা দেখরাই সেই জায়গার কোন পরিচয় তোমরা পাইছো নি ইয়া রাসূলুল্লাহ সেই জায়গার নাম হইল মুকামে আবু কোন জায়গা মুকামে আবু রাসূলুল্লাহ ফরমাইলা রে তোমাদের চক্ষুর মধ্যে মুকামে আবুর জমিন দেখরাই আমি রাসূলুল্লাহ যখন মুকামে আবুর জমিন দেখলাম আমার দিলের মধ্যে আমার মা হযরত আমেনার কথা মনে আইল আমার মার মায়ার কারণে আমি রাসূলুল্লাহ মুকামে আবুর জমিন খান্দিয়ার খান্দন কিনা বাইরে কোন সময় সন্তান বিদেশের জমিন মা বাবা যদি জমিন মারা যায় জীবন শেষ সময় সন্তানে মা বাবার মুখটা দেখা তার জন্য সম্ভব মা বাবার ভাই সাইও মায়ের নজরে লাভ হইব আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায় যদি কোনো মানুষে মা বাবার মুখে মায়ের নজরে একবার চায় আল্লাহ রাব্বুল আলামিন তার নামায় আমল একটা মকবুল হুজুর সাহাব আল্লাহ দান ফরমা ইয়া রাসূলুল্লাহ যদি কোনো মানুষে দুইটা বার চায় আল্লাহর হাবিবে ফরমায় তার নামায় আমল আল্লাহ দুইটা হুজুর সাহাব দান ফরমা রাসূলুল্লাহ ফরমায় আমার সাহাবাই কেরাম তোমরা জানো না একবার নাই দুইবার নাই যদি কোন মানুষে রোজানা একশো বার মা বাবার মুখে মায়ের নজরে চায় একশো বার সবার কারণে আল্লাহ রব্বুল আলামিনে তার নামায় আমল একশো তো মকবুল হজর সব আল্লাহ দান করবার সুবহানাল্লাহ মা বাবার আওলাদের লোকে মায়া আছে আছে কিনা আছে এর জন্য আমার বুজুর্গ মা বাবার খেদমত করিও এক শখসে রাসূলুল্লাহর কাছে নিবেদন করুন ইয়া রাসূলুল্লাহ فقال اني اريد الجهاد يا رسول الله আমার ইচ্ছা হইল আমি জিহাদের ময়দানে যাইতাম রাসূলুল্লাহ ফরমান হে যুবক
قال أحيو أباواك هيجو بختو مر ما بابا زمين واسن قال نعم يا رسول الله مر ما بابا زمين واسن رسول الله فرمان قال ففيه ما فجاهد هيجو তুমি এখন জিহাদের ময়দানে অংশ গ্রহণ করিও না তুমি গুরিয়া বাড়িতে যাও তোমার মা বাবার সেবা করো খেদমত করো ও যুবক তুমি জিহাদের ময়দানে গিয়া শাহাদত বরণ করিয়া যে পরিমাণ সব পাইতাই যদি তোমার মা বাবার সেবা করিয়া যাও আর যদি মা বাবা রাজি হয় আল্লাহ তোমার নামে আমল আল্লাহ শাহাদত মর্যাদা দান করবা সুবহানাল্লাহ